Wow. Wow. Oh, shoal. Wow. Oh, big fish. আজকে এগুলো দিয়ে আমরা আমাদের মাছ মারা হবে। এগুলো দিয়ে মাছ পড়বে। এই মুহূর্তে আমরা বড়শি দিয়ে মাছ ধরবো। তো আমাদের খেদ্য পরি নেবো এবার। খেদ্য পরে নিলাম। বাস আরও একটা থোপা হয়ে গেল, আমার রেডি হয়ে গেল। এই পুকুরটা আজকে আমরা মাছ মারবো। ওয়াও, এই থোপাগুলো দিয়ে আমরা পুকুরটাকে আজকে মাছ মারবো। আস্তে পুকুরে দেবো। থোপাতে দিলাম এবার। থোপা কয়টা আজকে? আজকে থোপা আমাদের 6টা। ও, ছাড়া নাই। দিলে নেই ভাই, কিংবা আছে এখানে। ওয়াও, কি মাছ? এটা কই মাছ, দেশি কই। ওয়াও, এটা অনেক দূরে নিয়ে আসছে। ওয়াও, জিয়াল মাছ। ছোট ভাইটা আজকে আমাদের সাথেও আছে। আয় না, কানা দেয়। কি আছে এটাই? দেখছি কি আছে। ইস, এটা মিস হলো। এটা খাই নাই এখনো, সেভাবে রয়েছে। ওয়াও, এই তো জিয়াল মাছ ধরেছি আমরা। এই তো এর একটা থোপা। ও, এসে মনে হয় বড় মাছ। কই মাছ, কই মাছ।
ওয়াও, এখানে অনেক বড় মাছ ধরেছে। মাছ। বড় শোল আজকের।